আজকে পুকুরের ধারে এসে কি মাছ দেখতে পেলাম তাই দেখো। তো প্রথমে তো পুকুরের ধারে এসে দেখতে পেলাম বেশ অনেকগুলো শোল মাছের বাচ্চা। আর পুকুরের ধারে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই শোল মাছের বাচ্চাগুলো কি দেখছিলাম। আর তখনই আকাশ কোথা থেকে ছিপ নিয়ে চলে এলো এই শোল মাছের বাচ্চাগুলোকে ধরার জন্য। আর আসার সঙ্গে সঙ্গেই ছিপ ফেলে দিল। আর যেহেতু ওর ছিপটায় কেঁচো লাগানো ছিল সেই কারণে শোল মাছের বাচ্চাগুলো কিভাবে খাচ্ছিল দেখো। আর ও কিন্তু টপ টপ করে ধরছিল মাছগুলো। আর ও কিন্তু আবারও শোল মাছের ঝাঁকে ছিপ ফেলতে গিয়ে গাছের ডালে আটকে দিয়েছে ছিপটা। আর আকাশ কিন্তু দেখো ফাইনালি 3খানা শোল মাছের বাচ্চা ধরেছে। আর ওকে যখন জিজ্ঞেস করলাম এত ছোট বাচ্চাগুলোকে নিয়ে কি করবি, তখন ও বললো পুষবো।